সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই বিশ্বসেরা সেই দেশটি আমাদের এই সুন্দর ভারতবর্ষ। যে দেশ ধন্য হয়েছে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রাজা রামমোহন রায়ের পদস্পর্শে, যে দেশ ধন্য হয়েছে কারিগর ও শিল্পকর্মে, এবং এই দেশ ভারতবর্ষ পরিণত হয়েছে সুজলা সুফলা ও শস্যশ্যামলাই। প্রকৃতির কোলে হেসে খেলে বড় হয়ে ওঠার মধ্যে দিয়ে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে আমাদের এই সবুজ গাছপালা। চাল ধোয়ার সিক্ত হাতের গন্ধ, মেঠো পথ ও সোনালী ধানের উপর যখন রবির সিঁদুরে কিরণ স্পর্শ করে যায়, তখন কতই না সুন্দর হয় এই বিশ্বভুবন, কতই না সুন্দর সেই মনোরম দৃশ্য। কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় বলতে গেলে নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। গ্রাম বাংলার সেই অপরূপ রূপসী বাংলার মনোরম প্রাকৃতিক দৃশ্য যখন হৃদয় স্পর্শ করে যায়, তখন সোনালী ধানের সেই গন্ধ যেন হৃদয়কে আরো নাড়িয়ে তোলে। মেঠো আলের পথ ধরে লাঙ্গল ঘাড়ে চাষি যখন ঘরে ফেরে, গোধূলির সেই স্নিগ্ধ আভা যেন প্রকৃতির শোভা আর বাড়িয়ে দেয়। বাঙালির এই ধানই হল প্রধান অন্ন। চাষি বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করে একটু একটু করে সেই অন্ন প্রস্তুত করেন। তার হৃদয় বিদারক হয়ে যায় তখন যখন অন্নহীনে দুর্ভিক্ষের সঞ্চার হয়। কৃষক ভীষণ চিন্তিত, আজ কাটতে হবে ধান, সোনার রঙের সোনার ফসল, এ তো তাহার প্রাণ। এই ধানই হল বাঙালি ভারত মাতার সন্তানের কাছে প্রাণ প্রধান অন্ন। এই ধানের মধ্যে আমরা খুঁজে পাই বেঁচে থাকার স্বাদ। এই ধানের মধ্যে আমরা খুঁজে পাই ক্ষুধা নিবারণের স্বাদ। তাই বোধহয় দেবী অন্নদাতা এই ফসল উৎপাদনের ভার তার সন্তানদের ওপর দিয়েছেন। সে তো লাঙ্গল বয়েছে কাঁধে, সেই ঘামে ভিজিয়েছে মাটি। তার রক্তের বিনিময়ে সে যে সোনা ফলিয়েছে খাঁটি। সত্যিই তাই, এ যেন এক খাঁটি সোনা, যা ক্ষুধার্ত মানুষ বেঁচে থাকার আশ্বাস পায়। তাই তো ভারত মাতার সন্তানরা সবুজ ধানের কাছে রেখেছে তার বুক, আর পেয়েছে বেঁচে থাকার সুখ। বহির্গাছি শক্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই সরস্বতী পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছরে আমাদের মণ্ডপ এবং প্রতিমা সজ্জা সম্পূর্ণ ধানকে কেন্দ্র করে। আপনারা শান্তিপূর্ণ এবং সুস্থভাবে আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। শক্তি সংঘ ক্লাব, শক্তি মা, ভক্তিতে শক্তি, শক্তিতে মা। আমার গায়ের মিঠো পথ, পথের দুধারে বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত। সোনা ফলা সবুজ ধান ক্ষেত দেখলে এ দু চোখ জুড়িয়ে যায়। চির সবুজের এই দেশ আমাদের বাংলা। এখানে কৃষকের গায়ের প্রতিটি ঘামের ফোঁটায় জন্ম নেয় এক একটি ধান গাছ। এক একটি ধানের জন্ম হয় কৃষকের গায়ের এক এক ফোঁটা ঘামের আত্মজ কাহিনী নিয়ে। এখানে শরৎ আসে ধানের ফুলের মুখোমুখ গন্ধ হয়ে। পাকা ধানের গন্ধ
আর নবান্নের উৎসবে মেতে ওঠে হেমন্ত। যেদিকে চোখ যায় দিগন্ত জোড়া ধান ক্ষেত, সবুজে সবুজময়। চিরসবুজের এ দেশ আমাদের।